আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন। তো স্নোস্টর্মের ভিতরে আমার বাচ্চা সে বের হয়ে খেলতে চাচ্ছিল। তো আমি তাকে বের করে নিয়ে আসলাম। এখন ও আসলে এমনিতে তো খুব ঠান্ডা পড়লে বের হতে পারে না। তো এই যে ভারমন্টের স্নোস্টর্ম আসলে তো প্রায়ই কিছুদিন পর পর হয়। তা আমি যখন ভারমন্টে আসি তখন কিন্তু আমার কিন্তু ভারমন্ট একদমই ভালো লাগেনি। আমি ভারমন্টে আসি হচ্ছে জাপানের সাপ্পোরো থেকে। আমি যদি বাংলাদেশ থেকে আসতাম তাহলে হয়তোবা ভালো লাগতো। কিন্তু আমি জাপানের নর্থে সাপ্পোরো নামে একটা সিটি আছে হোক্কাইডোতে। তো সেখানে ছিলাম, সেটা একটা মডেল সিটি এবং খুব সুন্দর। তো ওইখানে থেকে যখন এখানে আসি তখন এই জায়গাটা একদমই আমার ভালো লাগেনি। এই জায়গাটা ডেভেলপ না। তো আস্তে আস্তে একটা জায়গায় থাকতে থাকতে আসলে জায়গাটার প্রতি মায়া পড়ে যায়। সেই রকম এই জায়গার যে প্রকৃতিটা খুব সুন্দর। আস্তে আস্তে আমার কাছে প্রকৃতিটা ভালো লাগা শুরু করে এবং আমি প্রকৃতিটা ভালো এখন আমি বুঝতে পারি যে আসলে এই জায়গায় যত কিছু আছে একটা জায়গায় অত কিছু থাকে না, কিন্তু এখানে এমনি আধুনিক সুযোগ সুবিধাটা খুব একটা নাই আর কি। তো অনেক সময় থাকে কি মানুষ আমার জানুয়ারি মাসে আমি আসলে আমার জীবনে অনেকগুলো ঘটনা ঘটে। জানুয়ারি মাসটা আমার জন্য খুব সিগনিফিক্যান্ট একটা মান্থ। আমি বিসিএস এ জবে ঢুকি হচ্ছে জানুয়ারিতে। আর আমার বিয়ে হচ্ছে জানুয়ারিতে। এবং আমি জাপান থেকে যখন আমেরিকা আসি সেটা জানুয়ারি ৩১ তারিখে আমি রওনা দিই। এবং আমেরিকায় আমি আসি জানুয়ারি ৩১ তারিখ। যদিও আমি অনেক সময় ফ্লাই করেছি, তারপরেও সেটা যেহেতু ওই পাশ থেকে এই পাশে এসেছি, আমি একটা দিন সেভ হয়েছে আর কি। তো জানুয়ারি মাসে অনেকগুলো ঘটনা ঘটেছে। জানুয়ারি মাসে আমার দাদি মারা গিয়েছিলেন। আমার মেঝো বোনের জন্মদিন। তো এবং আমার যতদূর মনে পড়ে শিওর না, জানুয়ারি মাসে হয়তোবা আমি মেডিকেল পাস করেছেন, আমাদের রেজাল্ট দিয়েছিল। আই এম নট শিওর, আই মাইট বি রং। অনেক দিন আগের কথা, অনেক বছর, এত মনে নেই। আসলে আমাদের জীবনটা না বদলে যায়। জীবনটা যখন আমি মেডিকেল কলেজে পড়তাম তখন জীবনটা ছিল যে পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় পাস করতে হবে। যখন ফাইনাল ইয়ার পরীক্ষা দিই তখন পরীক্ষায় পাস করাটাই সাংঘাতিক টেনশনের একটা ব্যাপার ছিল। যখন রেজাল্ট বের হয় তখন ডাক্তার হলাম কি হলাম সেটা মাথায় ছিল না। মাথায় ছিল যে আলহামদুলিল্লাহ পরীক্ষায় পাস করেছি। মেডিসিন, সার্জারি এই পরীক্ষাগুলো এত ডিফিকাল্ট ছিল আর এত ভাস্ট যে কারো মাথা খারাপ হয়ে যাওয়ার অবস্থা। তো এটাই অত্যন্ত আনন্দিত ছিলাম যে আলহামদুলিল্লাহ ৩ টা পরীক্ষায় পাস করেছি। যদিও আমার রেজাল্ট খুব ভালো ছিল, আ তারপরে পাস করাটাই ছিল মুখ্য বিষয় আসলে। এবং সেটাই মনে হচ্ছে যে সাংঘাতিক একটা ব্যাপার হয়েছে। তারপরে যখন ইন্টার্নি করি তখন খুব আনন্দ কেটেছে সময়টা। সব আনন্দের কারণ হচ্ছে কোনো পরীক্ষা ছিল না। এর থেকে বড় আনন্দের কিছু নাই। এরপরে বিয়ে হলো। বিয়ের পরে কিছুদিন ভালোই ছিলাম। আনন্দ ছিল। তারপরে আস্তে আস্তে দেখতে পেলাম যে আসলে বিয়েটা খুব আনন্দের ব্যাপার না। বিয়ের ব্যাপারে হচ্ছে ১ম মেয়েদের জন্য খুব কষ্টকর আসলে। যো মানে সবকিছুতেই দেখা যায় যে বাধা আসে। নিজের জীবনটা আর নিজের থাকে না। তখন আ আর যার সাথে আপনি থাকবেন সেই মানুষটা যদি আপনার কাজগুলোকে অ্যাপ্রিশিয়েট না করে, আপনি যাই করেন সেটাকেই যদি তার কাছে সমস্যা মনে হয় এবং কখনো স্ত্রীর কোনো ব্যাপারকে যদি অ্যাপ্রিশিয়েট না করে স্ত্রীকে প্রাধান্য দেয়, অন্যদেরকে প্রাধান্য দেয়। স্ত্রীকে প্রাধান্যই দিচ্ছে না। কোনো ভালো কথা মানে আপনার একটা কথা কিন্তু একটা মেয়েরা কিন্তু স্বামীর কথা আসলে খুব গুরুত্ব দেয়। মানে স্বামী যদি একটা ভালো-মন্দ কথা বলে, ভালোভাবে কথা বলে খুব খুশি হয়ে যায়। তো আবার স্বামী যদি একটা খারাপ কথা বলে সেটাতে খুব মন খারাপ করে। পাশের বাসায় একজন বললে কিন্তু এটাতে এত বেশি মন খারাপ হবে না। তার সাথেও তার থাকতে হচ্ছে না। কিন্তু এই ব্যাপারগুলো হয় কি মানে আর ছেলেদের কিন্তু এই সমস্যাগুলো নাই। কারণ তাদেরকে কারো কাছে জবাবদিহি করতে হয় না। তারা তাদের কাজগুলো, তাদের জব যা করতে চায় সেটা করতে পারে। তো আমি যেমন এখন ডাক্তারি করি না। আমি আ কোনো জবে প্রফেশনে নাই। তো আমার মনে হয় যে আমার বিয়ের পর মনে হয়েছিল যে আহা! এত দেরি করে বিয়ে করলাম। আমার বয়স তখন ২৭ হয়ে গিয়েছিল। ইন্টার্নির পরে বিয়ে হয়েছে।
আমি বললাম যে আমি তখন বিসিএস এ জবও পেয়ে গিয়েছিলাম। তো বললাম ১ম দিকে খুব আনন্দ ছিল। তো সেইজন্য মনে হয়েছিল যে আমার কোনো অ্যাফেয়ার ছিল না, কোনো ছেলের হাত ধরিনি, কোনো বয়ফ্রেন্ড ছিল না, বুঝতেই পারছেন। তাহলে পুরুষের সাথে যে একটা কনট্যাক্ট, সেই কনট্যাক্টটা আমার ছিল না। সেজন্য আমার কাছে মনে হয়েছিল লাইফটা কত সুন্দর, কেন আগে বিয়ে হলো না? আর অনেক বছর পরে আমার মনে হয়েছে যে কেন বিয়েটা করলাম? এখনো মনে হয় যদি আমাকে অপশন দেওয়া হয় যে আমি কি আগের জীবনে ফেরত যেতে চাই? আমি বলব যে হ্যাঁ, আমি চলে যেতে চাই। আমার ছোট বাচ্চাটাকে নিয়ে সাথে যেতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু